তো হাই, তোমাদের সবার সামনে আবার এসে গেছে একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগ বানাবার চেষ্টা করবো, জানি না কি পড়বো, আমি সব পারি না। তোমাদের সামনে নিয়ে আসতে তাও চেষ্টা করছি। সবাই ডেলি ব্লগ চায়, তাই তো? ডেলি ব্লগ মানে কোথায় গেলাম, কী করলাম সারাদিন, জানি না কতটা কভার করতে পারবো। যতটা পারবো তোমাদের সামনে নিয়ে আসতে। যেমন আমি এখন সাজবো, মেকআপ করবো, একটু বাইরে বেরোবো, কোথায় যাবো সেটা তোমরা দেখতেই পাবে। তো সঙ্গে থাকো, মেকআপটা করে নিই, ঠিক আছে? তো আমি মেকআপ বলতে কিছু টিপ পরি একটা। টিপ সবসময় মেকআপ পরি, জানো তো? এটা একটা প্রতিভা বলতে পারো, টিপ মেকআপ পরা। টিপ মেকআপ পড়ছে, আলো এমনভাবে পড়ছে বুঝতে পারছি না কি পড়ছে না পড়ছে। ঠিকই পড়েছে মনে হচ্ছে, আগে ঠিক পড়েছে। চুলটা আসেনি, চুলটা পুরো ভিজে, স্নান করে এসছে এই সবে, পুরো চুল ভিজে। একে দিয়ে কী বানানো যাবে মনে হচ্ছে না কিছু বানানো যাবে বলে। খুলে গেলে ভীষণ অসুবিধা হয়, যেহেতু সামনে চুলটা কাটিং করা আছে, খুব অসুবিধা হয়, মুখে পড়ে বারবার। পুরো ভিজে চুল, কিছুই করা যাবে না মনে হচ্ছে। এই আটকে চলে যাবে, রোদে যেতে যেতে শুকিয়ে যাবে, আটকে নেই। ঠিকই বেরিয়ে গেছে যথারীতি। ক্লিপ কোথায় খুঁজে পাবো না, কালকে বাড়ি ঘর তো সব পরিষ্কার করেছি, কোথায় যে কী রেখেছি ভগবানই জানে, কিছু খুঁজে পাচ্ছি না। জামাটা বড় হয়ে গেছে, তার মানে আমি রোগা হয়ে গেছি। কানের দুল পরে নি। খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, পেয়েছি। আলা আমারে চুলটা আজকে কোনো শেপেই আসছে না। আলোটা পড়ছে ঠিক করে দেখো নে। হ্যাঁ, এরকম ধর, এরকম ধর, না আলোটা পড়লে আমি কিছু দেখতে পাচ্ছি না। এবার একটু লিপস্টিক দিয়ে নেবো। হুডা বিউটি কোম্পানি। কোথায় নিয়ে চলে যাচ্ছি দেখতে পাচ্ছি না তো। তোমরা সবাই আমার ক্যামেরাম্যানকে একবার দেখে নাও। ক্যামেরাম্যান একবার দেখো আমার মেয়ে। ক্যামেরাম্যান হয়ে গেছে আমার সাজ, লিপস্টিক হয়ে গেছে, সিঁদুর দেবো। সিঁদুর যখনই পড়ি না আমার চুলে লেগে যায়, জানো তো? শীতেতে আজ পর্যন্ত যায় না। তুলি দিয়ে পড়ছিলাম কদিন, শীতেতে ভালো বসছিল। আমার এক বান্ধবী একদম কমেন্টই করে দিল, তুলি দিয়ে কেউ সিঁদুর পড়ে না, সিঁদুর তুলি দিয়ে পড়তেন। আর মানা যায় বলো এসব? পারিনি, কিন্তু ওকে কে বোঝাবে, আমার খুব ভালো বন্ধু। ওর কথা মেনে হাত দিয়েই পড়ছি। ও যদি ব্লগটা দেখে দেখতে পাবে যে আমার কথা শুনেছে। চোখটাও গেছে আমার, বুঝেছো? চোখে কোনো পাওয়ার কিছু ছিল না, কিন্তু এত মোবাইল দেখতে আরম্ভ করেছিলাম না কোভিডের টাইম থেকে। কোভিডের টাইমে বোধহয় সবাই মোবাইল দেখতে শুরু করেছে, আমি একা নয়। কিন্তু আমি চোখটা আমার নষ্ট করে ফেলেছি, এত বেশি মোবাইল দেখেছি, চোখ আমার 12টা বেজে গেছে, এখন 13টা বাজে চোখের।
12টা তো বেজে চলে গেছে, 13টা হয়েছে। চোখে কিছু দেখতে পাই না, দেখো চোখের ডার্ক সার্কেল তো আস্তে আস্তে আস্তে, রাতে ঘুম হয় না, কি হয়, কত বছর যে ঘুম হয় না, জীবন অভিশপ্ত, বুঝেছ। ঠিক করে হাত দেখতে পাওয়া যাচ্ছে না আমাকে, বেঁকে বেঁকে আসছে। কোথায় দেখলে তোমাদের সাথে সামনাসামনি? আমার মেয়ে দেখাচ্ছে ক্যামেরা, ওদিকে যদি আমি দেখতে যাই তো এরকম হয়ে যাচ্ছে, তাই না? তো এরকম অ্যাডজাস্ট করে নিব। হ্যাঁ, গায়ে মুছি, ইস দাঁত দেখাচ্ছে আমাকে, মুখ ভেঙচাচ্ছে, বলছে গায়ে মুছবে না। আমি আমার গায়ে মুছি না, গায়ে মুছবে না। মজা হয়ে গেছে, চুলটা এরকমভাবে বাজে লাগছে। একদিন আসে না, কোনো কথা শোনে না, দেখো শেপেই আসছে না কোনো। একদিন একদম বাধ্য হয়ে থাকে আমার চুল, আজকে আমার কথা শুনছে না। এই কথা শোন, চুল কথা শুনবে না ঠিক করে। ব্যাপারে লোক ওড়না নিয়ে নি, ওড়নাটা কি সুন্দর, দেখো আমাকে দেখা যাচ্ছে না, ওড়না দেখা যাচ্ছে, ঠিক আছে ওড়নাটাই দেখো, দারুণ ফ্লোরাল প্রিন্টের। আমরা ওড়না নিতে খুব ভালো লাগে, যদি এখন অনেকে ওড়না নেয় না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি ওড়না নিতে। ঠিক আছে, ওড়না নিলাম, এবার পারফিউম দেবো, পালাবো। এই পারফিউমটা তোমরা কিনেছো কিনা জানি না, ভীষণ ভালো গন্ধ। উল্টো আসছে না লেখা, ক্যামেরার নিয়ম বলছে উল্টো, তাহলে এরকম ধরবো না, কিরকম ধরবো, যেরকমই ধরো ওদের কাছে সোজা যাবে, ওদের কাছে সোজা যাবে। আচ্ছা, আমার মেয়ে বলছে যেরকমই ধরো ওদের কাছে সোজা যাবে, সোজাভাবে দেখে নিও, আমি উল্টোভাবে দেখছি। এখানে নামটা লেখা আছে, ভীষণ ভালো গন্ধ, স্মেলটা অসম। সরে যাচ্ছিস কেন, তোর মুখে করছি আমি স্প্রে, সরে যাচ্ছে, ওর মুখে স্প্রে করছে, শুকে গেছে, আটকাচ্ছে না, আটকেছে। তোমরা ভাবছো ওই মেয়েটাকে আমরা শর্টসে দেখি এরকম, মানে অরিজিনাল জীবনে কেমন ওপরে তো আলো আসছে কোথা থেকে, ছোটো ক্যামেরাম্যান নিয়ে খুব সমস্যা, মানে নিচু করে দিচ্ছে। হ্যাঁ এরকম দেখা, ঠিক আছে বাইরে বেরোনো, ঠিক আছে। এই চোখটাতে এখনো পারফিউমটা পরে আছে, চোখে কাজলও লাগাইনি কিছু না, কাছ থেকে না হাঁচলো এত জোরে, আমি ভয় পেয়ে গেলাম। কি বলছিলাম ভুলে গেছি, কম হাঁচি কর বাবা। ও কিছু সাজিয়ে দেখো, মুখটা কাছ থেকে দেখে নাও, সাজিয়ে চোখে আই ব্যাগ আসছে, ঘুম হয় না, বেকার হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার বেরোবো, কোথায় যাবো কি বৃত্তান্ত পরে বলবো, চলো আমার সাথে। চাবি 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 লক করবো ঘর, নাহলে আমার ছোটো মেয়ে এসে মোটামুটি ঘরের একদম দফা করে দেবে, সব লিপস্টিক ভেঙে মোবাইল অন্যরকম বানিয়ে, বুঝেছো। দেখি আজকে গিয়ে রাস্তাতে একটু সবাই করে না শর্টস এডিট করতে পারি, একটা এনে আরে বাবা রে, আরেকটা মোবাইল নিলাম যদি শর্টস করতে পারি। ওই না সমানে পড়ে যায়, নিলাম চাবি, নিলাম আর কি নেবো, টাকা পয়সা কী আছে ব্যাগে দেখিয়ে রাখি, দিন টাকা পয়সা ছাড়াই বেরিয়ে গেছে, কী অবস্থা না হচ্ছে আমার সাথে। আলোটা কোথা থেকে পড়ছে, ও এ তো হেঁচে হেঁচে আমাকে সব বলিয়ে দেবে বেরোবার সময়, আর তো হাঁচিস কেন তুই, পয়সা করে আছে দেখে নি, আছে হয়ে যাবে তো, নাহলে আবার বার করতে হবে বাবা, হয়ে যাবে। চুপ নিয়েছি, দেখে নিই, এটা তো করবো, মালাগুলোটা নিয়ে গেছে রে, একটা নিয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছে। বাবু আদর করে দে,
ছোটো মেয়েকে আদর করছি, নিয়ে রে ছোটো মেয়েটাকে নিয়ে নাবা, সাবধানে থাকবে বাবা। হ্যাঁ, সারাদিন থাকবো না। হ্যাঁ, বাবানের কথা শুনবে, বদমাশি করবে না, হলের কাঁচ খুলেও বাইরে ব্যালকনিতে যাবে না, ঠিক আছে? শুনতে পেয়েছো? যাবে না তো বাবা? টাটা। টাটা। আমাকে ধরতে হচ্ছে তো বেকার। চলো টাটা। টাটা মা। টাটা। টাটা বাই বাই। টাটা সবাইকে। সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাই টাটা। ওকে একটু নিয়ে না দাও তো বলো। ওদিকে এই আমার জুতো কোথায় রে? টাটা টাটা বাবা, টাটা টাটা বাবা। সাবধানে হ্যাঁ থাকো। টাটা বাবা, টাটা দেরি মাকে টাটা। ধরি। সুমন টাটা টাটা। রুকো যারা সবার তাই। এই দিকটা দেখো, এদিকটা এখানটা থেকে আমাদের পুরো পুরো পাশের যে ব্লকটা না সেটা পুরো দেখা যায়, পাশের পুরো ব্লকটা দেখা যায়, পাশের ব্লকটা পুরো দেখা যায়। আস্তে দেখিস মোবাইলটা নিচে ফেলে দিস না, আমার সাথে এরকম হয়, আমি যদি কিছু করি সেটা পড়ে যায়। এই জায়গাটাতে আমি সোর্স করি মাঝে মাঝে, তোমরা দেখতে পাও। এই যে পরিচিত জানলা, পরিচিত জানলা এখানে আমি সোর্স করি মাঝে মাঝে, তোমরা দেখতে পাও। আমি ঘর থেকে বেরিয়ে এসে এখানটায় করে আর চলে যাই, চলে আসো লিফটে উঠবো। এটা কত ওটা আমি কোনো সময় যাই না, আমি সবসময় এটাতেই যাই। আমি কোথায় পুরো চুলটা ভিজে না, গলা ব্যথা ব্যথা লাগছে। আমি কিরকম এরা সব দেখছি, আমার মেয়েকে দেখো, আমার মেয়ে শুধু ভাবছে কেমন লাগছে, একটাই চিন্তা, খুব সমস্যাতে ভোগে যে আমার কেমন লাগছে বেরিয়ে। আমার কোনো চিন্তা নেই, চা লাগে লাগুক, আবার কি গরম হচ্ছে, ওর গরমও হচ্ছে, আমার রীতিমতো শীত করছে, ওর গরম হচ্ছে। Ground floor. Have a nice day. ক্যামেরাতে হাত দিয়েছিল, কেউ দেখতে পাচ্ছিল তো। এই বাইরে বাইরে এলাম, দাঁড়া নিচ্ছিস আমাকে ধরতে পারছি, নিজে নিলে বেশি ভালো। পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছে। এই বাইরে এলাম, বাইরের আলো কি ভালো থাকে, বাইরের আলোটা। কথা কোথায় গেলি? আমি দেখতে পাচ্ছি না, তুই ধর, দেখতে পাই। ব্যাগটাকে ধরবে তাহলে, ঠিক আছে। কি হলো? হ্যাঁ শেষ করছিস, ক্যামেরার সামনে আঙুল আসছে, বাবু শুনে সেই গাড়িটা টাটা করছি। অটো দাঁড়িয়ে আছে, আমাদেরকে দেখতে পেয়ে গেছে, অটোকে দেখিয়ে দিয়ে পাশে খুব ভালো দেখতে অটো উঠে পড়ে। দাঁড়া দাঁড়া, উঠিনি, এর আগের দিন আমি উঠিনি, তার আগে আমাকে কিনে দিয়েছে বাবা একটা পা নিয়ে, কি অবস্থা আমার। চলে এবার যাওয়া যাবে। মাঝখানে আর তোমাদেরকে দেখানো হয়নি, আর একটা অটো পাল্টেছি, ওই অটোটায় উঠলাম, আবার নামলাম, আবার একটা অটোয় উঠলাম, কিছুটা কিছুটা দেখেছি। ওখানে এত সারাউন্ডিং, এত বেশি ভিড়, এত বেশি চিৎকার, আমি কিছু বললে আসবে না, ওই জন্য নিইনি। ঠিক আছে, এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবু? তো মার কাছে যাচ্ছি।
আর এর আগের দিন মার কাছে যাবো বলে তোমাদের আমার মাকে দেখাবো বলে সব কিছু ঠিক করলাম, কিন্তু মোবাইলে কোনো স্পেস দেখাচ্ছিল না, সেই জন্য কিছু ওটা কভার করতে পারিনি। সেই জন্য আজকে যখন যাচ্ছি মাকে আরেকবার ভালোভাবে তোমাদের সাথে আলাপ করে দেবো, মাকে দেখিয়ে দেবো। আমার জীবনে আমার মাই সব, সমস্ত কিছু, আনন্দ বলতে, কোনো পুজো বলতে, যে কোনো কিছু বলতে, মানে যে কোনো বিশেষ দিন, সমস্ত কিছুটাই আমার মা নিয়ে ভরে আছে। সংসারে সবাই আছে, আমার মেয়ে আছে, আমার বর আছে, কিন্তু আমার মা আমার কাছে খুব বিশেষ, এত বেশি একটা ভূমিকা নিয়ে আছে না, যে সবার মাই সবার কাছে নিশ্চয়ই বেশি, খুব বেশি ভূমিকা নিয়ে আছে। কিন্তু আমি যেন মার সাথে মানে কী বলবো, ওতপ্রোতভাবে জড়িত, বুঝেছো? হয়তো আগের জন্মেরও অনেক জন্মের সাথে সম্পর্ক এরকম মনে হয়, কারণ এক জন্মে এতটা ভালোবাসা বোধহয় হয় না মানুষের সাথে, বুঝেছো? সেই জন্য সবাই মাকে ভালোবাসে নিশ্চয়ই, আমার সাথে একমত। গলা শুকিয়ে গেছে, পুরো কাঠ হয়ে গেছে, কথা বললে কাশছি, নেই না আসছে কিনা গলা। আমি আর আমার মেয়ে যাচ্ছি, আমার মেয়েকে দেখাচ্ছে না, এই যে আমার মেয়ে, এবার ব্লার করে দাও। আমি কিছু বুঝতে পারছি না, কিছু দেখতে পাচ্ছি না, তবে তো দেখতে পাবে। দেখতে পাচ্ছি না কিছু, তাকানোর চেষ্টা করে এইখানটাই। দেখো এই অবস্থা, এত রোদ, ঘাড় নিয়ে নিয়েছি, নাহলে কিছু দেখতে পাচ্ছি না। এবার দেখতে পাচ্ছি, আলোটা পড়ছিল, কিছু বুঝতে পারছি না। ঠিক আছে, চলো যাই। কুকুর দেখে আমি না বসে থাকতে পারি না, না আদর করে। পুকু কি? ও পুকু, ওর নাম পুকু। পুকু, এ পুকু, পুকু রে, ঘুমে একেবারে। তো গায়ে কাদা লেগেছে কি করে? গাড়ি ফাড়ি ধাক্কা মারছে নাকি বলতো? ওখানে কাদা লেগেছে কি করে বাবা? তো আঁচড়ের মতন দেখা লাগে। হ্যাঁ, আরে রোগাও হয়ে গেছে। রুয়া হয়ে যাবে। যাদের কুকুর তারা খেতে দেয় না, আমাদের বাড়িতে এসে সবসময় শুয়ে থাকে, বুঝেছো? মানুষ কত রকম নিষ্ঠুর হয়, অবশ্য ওদের কিছু বলাও যায় না, ওদের ফ্যামিলির খুব সমস্যা, তো দিতে পারে না। ও সারাদিন আমাদের বাড়িতে এসে থাকে, আর আমার মা খেতে দেয়, আমি এসে ওকে সবসময় আদর করি। পুকু, পুকু, একবারে কোনো উত্তর নেই। পুকু, হাতে, হাতে, হাতে দাও। হাতেও দেবে না, ঘুনা। আচ্ছা ঘুনা। পুকু তোমার দেখে ঘুমিয়ে পড়লো। ঘুনা। ঘুম পড়। চলে গেলাম, আদর করলে উঠলি না তো আজকে তুই? উঠলি না? মার কাছে চলে এসেছি, মাকে পরে দেখাবো মা কী করছে না করছে। এখনো ঢুকতে পারিনি বাড়ির ভেতরে, শুধু ওকে দেখে আদর করতে শুরু করে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে। দেখো আমরা যখন এলাম তখন আমার মা খেতে বসে গেছে, মাকে ডিস্টার্ব করা যাবে না, মা খেতে বসে যখন, তখন মা খুব বিষম খায়, সেই জন্য মাকে ডিস্টার্ব করছি না, শুধু মাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার মা খেতে বসেছে। দেখো আমার মার চোখ দেখো, ভুরু দেখো কেমনভাবে তাকাচ্ছে, দেখো, সব দেখে নাও। তারপর আমরা ওদিকে গিয়ে থালাটা নিয়ে কী খাচ্ছে দেখা। দেখো একটু একটু করে ভাত নিয়ে হতে তরকারিগুলোর সাথে খাবে, এইভাবে খায় বাচ্চাদের মতো, বুঝেছো? বদমাস, বদমাস, বদমাসের হাসি দেখো, বদমাস। হ্যাঁ, খেতে দাও। দেখো আমাদের বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে বাড়িটা দেখাই। এখানে কত গাছ, দেখো গোলাপ ফুল হয়ে আছে। এই বাড়িটা না আমার বাবা শখ করে বানিয়েছিল। এই বাড়িটা গ্রাম, জানো তো, গ্রাম, এই এরিয়াটা পুরো গ্রাম। এই পাশে একটা স্কুল আছে, দেখো দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না। আর মা গাছ করেছে কত, দেখো বসে বসে, দেখো কত উঁচুতে একটা গোলাপ হয়ে আছে। এখানেও সব গাছ, কারা চেঁচাচ্ছে। এখানে একটা অনেক বড় পুকুর আছে, দেখো ওইদিকে একটা ঘাট আছে। কথা কি হাঁটছে আজকে। একটা মন্দির আছে দেখো, আর এত বড় একটা পুকুর আছে বাড়ির সামনে, সেটা দেখো। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা আমাদের ঘাটটা, বাড়ির থেকে নেমেছে যে ঘাটটা। আমার পা দেখা যাচ্ছে না, এই যে আমার পা আমি পড়ে যাচ্ছিলাম দেখাতে গিয়ে, এটা আমি, এই যে কী করে তুলতে হয় আমি জানি না, আমাকে না না ঠিক আছে ঠিক আছে, ও নিচে করে পা নিয়েও আমি দেখাতে পারি। কোথায় দেখাবো? এই যে আমি, এটা আমার পা, আমি না, আমি ওপরে কোথাও একটা আছি, এখানে আসছি কিনা আমি জানি না। এবার দেখো, আরে বাবা, দেখ এখানে ইঁদুরে গর্ত করেছে, দেখো এটা একটা গোলাপ গাছ, হ্যাঁ সব আসছে।
আমি অনেক গোলাপ গাছ করেছিলাম এক সময়, এখন আমি আর কোনো যত্ন নিতে পারি না এখানে এসে। আর মা আসা যাওয়া করে, এখানে একবার আসে আবার অন্য বাড়িতে যায়, সেজন্য এই বাড়িটা ঠিকভাবে দেখভাল করা হয় না। বাড়িটা একেবারেই দেখভাল করা হয় না। এটা বাড়ির পেছন দিকটা, কাঁচের দোয়া। ওভারঅল ভিউটা দেখাচ্ছে, দেখো বেশ সুন্দর। একটা মাঠ আছে, মাঠের সামনে একটা মন্দির আছে। ওই দিকটা পুরো কতটা ক্যামেরা নিতে পারছি আমি জানি না, দেখানোর চেষ্টা করলাম। ওই মাছরাঙা অনেক দূরে, জুম করতে পারলাম না, আমি জুম করতে পারি না তোমার মতো। তো যা তো বাবা, মেয়ের সাথে ঝগড়া হচ্ছে, আমি যা যা পারি না সেগুলো আমাকে তক্ষুনি বলবে, একে আমি সব পারি না। ব্লার হয়ে গেছে দেখ কত। ক্যামেরা দেয়, ক্যামেরায় আঙুল নামাবি আমি। হ্যাঁ অনেক বড় একটা গর্ত করেছি, দেখতে পাচ্ছি পড়ে যাচ্ছে। কি চেঁচাচ্ছে ওরা বাবা। দেখো ঘাটটা আমাদের কত বড় বড় সিঁড়ি, দেখো। ও পুকু শুয়ে আছে, পুকু, ও পুকু, পুকু, পুকু। রাস্তা দেখো, দুটো মেয়েও বসে আছে, কি সুন্দর। পাশেরটা একটা স্কুল করেছে, লেখা আছে ব্লাইন্ড স্কুল, কিন্তু কেউ তো কোনোদিন আমি দেখতে পাইনি এসছে বলে। কি দেখো পুকুকে ঠিকঠাক করে নিচ্ছে, দেখো আমার পুকু একবারও তাকাচ্ছে না। পুকু, এ পুকু, পুকু, তোর মুখটা সবাইকে দেখা। পুকু, পুকু বদমাইশি করছে। আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার মেয়ের এই জায়গাটা খুব ভালো লাগে, তাই তো মাথা নাড়াচ্ছে, ভালো লাগে। দেখো মা খেতে দিয়েছে, এখন খাচ্ছি বাঁধাকপি দিয়ে। এরপরে মাছের ঝোল আছে, আলু কি সব আছে বললো, সেগুলো যখন খাবো জানি না দেখাতে পারবো কিনা, কারণ কথা তো নিচ্ছে, কথা আবার খাবে। কথা যদি নিতে পারে ঠিক আছে, না নিতে পারে শুধু মার হাতে রান্না লাজবাব, কিছু বলার নেই। খুব ঝাল হয়েছে মা, ঝাল খুব হয়েছে। বাঁধাকপি আমি কি করে খাবো? মার কাছে সে এতটা ভাত না দেয়, আমি বাড়িতে একটু ভাত খাই, এখানে এতটা খেতে হবে, নাহলে মা কিছুতেই শান্তি পাবে না। আর রইল বিছানায় বসে কেন খাচ্ছি, তার কারণ বলি তোমাদের। আমি টেবিলেও যখন খাই না, আমাকে হাতে করে তুলে খেতে হয়, আমার কিছু শারীরিক অসুবিধা আছে, তার জন্য আমি নিচু হয়ে খেতে পারি না। ঠিক আছে, তোমরা আরও যখন আমার পরে পরে ব্লগ দেখতে চাইবে, আরও যদি জানতে চাও আমার কাছে কেউ কমেন্ট করো, কেউ যদি জানতে চাও যে কী জন্য আমি এরকম অসুবিধা করে খাচ্ছি, নিশ্চয়ই বলবো। কেউ জানতে না চাইলে কেউ কমেন্ট না করে কেন বলবো, সব জানতে চাইবে তখন বলবো। শারীরিক অনেক অসুবিধা আছে, যার জন্য আমি এইভাবে খেতে হয়, আমাকে খুব কষ্ট হয় হাতে ক্যারি করে খেতে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি নিচু হতে পারি না। খাওয়া নিচ্ছে
টাটা। দেখো আর কি খাচ্ছি, ডিমের ডালনা খাওয়া হয়ে গেছে, ডিমটা রেখে দিয়েছি। এবার মা মাছের ঝোল দিয়েছে। গরমে তো সহ্য করতে পারছি না। মাছ দেখো, মাছ দেখা যাচ্ছে কিনা, মাছ কি খাচ্ছি দেখাতে হয়। এটা মাছের ঝোল। এবার এই দিয়ে খেয়ে নেবো। কী গেলাম দেখালাম, মা কত কিছু রান্না করেছে আমি আসবো বলে। মা নিজে রান্না করতে পারে না, কষ্ট করে খুব রান্না করে। সেখানে আমি এসেছি বলে এত কিছু রান্না করেছে, আর এত ভাত দিয়েছে আমাকে, খেয়ে আমার কী হাল হবে বুঝতে পারছি না। টাটা। এবার দেখো আমরা খাওয়া দাওয়া করে আমি আর আমার মা শুয়ে পড়েছি। আমার মেয়ে ওইখানে, দেখালাম কি মা, হ্যাঁ আমার মেয়ে বসে আছে। এটা আমার মা, ভালো করে দেখো কত সুন্দর মা হতে পারে মানুষের, দেখে নাও। নাকটা দেখো ঠোঁটের কাছে চলে এসছে, সেটা খেয়াল করো। আর এই আমি বেকার মেয়ে, ওই মার বেকার মেয়ে, শুয়ে আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে, দেখো শুয়ে পড়েছি। না তোমার লাগলো মা হাঁটতে? দেখো আমরা দুজনে গল্প করবো এবারে। মা আমার ভিউয়ার্সদের বলো হাই, হাই বলে দাও। হাই বলবো? মা বলছে হাই বলবে। বলো যে আমার মেয়ের ভিডিও সবাই দেখো, একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। মা এত কথা বলতে বলছে এত কথা বলতে পারবে না। ওরে বাবা, কি অপূর্ব মা, দেখো বলছে এত কথা বলতে পারবো না। এরকমই আমি হয়েছি, আমি যা বলার সেটা পরিষ্কার বলে দিই যে এটা পারবো না, ওটা ভীষণ সহজ, বুঝো যে সহজ ছাড়া জীবনে কিছু করা যায় না বলো। সহজ যত হয়ে থাকা যায় সেটাই ভালো। ব্যাস আমার চুল কোথায় চলে কাছাকাছি চলে যাবে। বলছে ভগবানের কাছাকাছি চলে যায়, ভগবানের কাছাকাছি যাবো বললেই হলো। ভগবানের ছাড়া পাওয়া যায়, একটু সাদা সিধে সরল থাকে। আমার কত সুন্দর কথাটা বললো যে যত সাদা সিধে থাকতে পারবে, যত সরল থাকতে পারবে, যত সাচ্চা থাকতে পারবে না, তত তুমি ভগবানের কাছাকাছি চলে যাবে। মানে ভগবানের কাছাকাছি মানে কি, আর তুমি ভগবানের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লে না, ভগবান তোমাকে খুব ভালোবাসবে। তাহলে তুমি যদি মন থেকে খুব সত্যি হও, মাকে ডেকেই চিন্তা করি, সৎ হও, যদি তুমি যদি খুব সৎভাবে জীবনযাপন করো, সবার ভালো দেখলে, কারোর ভালো দেখলে হিংসে করলে না। আমার তো কারোর ভালো দেখলে হিংসে হয় না, জানো তো, আমার ভীষণ আনন্দ হয়। ইনফ্যাক্ট ইউটিউবে আমি না অনেক সময় অনেক ব্লগ দেখি, অনেক শর্টস দেখি, কি অপূর্ব দেখতে তাদেরকে। আমি ভাবি শুধু ভগবান আমায় কেন অত ভালো দেখতে করলো না। তা আমার মা তখনই বলে, আমি মাকে বলি, মা কি ভালো ভালো দেখতে মানুষ আছে। তখন মা বলে যে যা পেয়েছো সেটা নিয়ে শান্তি থাকো, তোমার ভগবান যা দিয়েছে তুমি সেটা নিয়ে শান্তিতে থাকো। আমি শান্তিতে আছি, হ্যাঁ, কারণ আমার মা এটা সবসময় শেখায় যে কী করে শান্তি পাওয়া যায় জীবনে। জীবনে শান্তি কী করে পাওয়া যায় না, কোনো জিনিস পাওয়ার লোভ নেই, কোনো জিনিস খাওয়ার লোভ নেই, কোনো জিনিসের আর চাহিদা নেই, আকাঙ্ক্ষা নেই। সেই জন্য আমি দেখো চির সুখী। কি সুন্দর কথাটা বলতে যাবো। যথারীতি আমি খেয়েছি, আমার ঠোঁটের অর্ধেক লিপস্টিক উঠে গেছে, অর্ধেক দেখা যাচ্ছে না। এদিকে আমি হাত দিলেই ক্যামেরায় হাত পড়ছে, পুরো বেকার হয়ে যাচ্ছে। এক হাতে ধরে রাখতেও পারছি না, ওই দিকটা ভাবছি ধরবো, কিন্তু ধরলেই দেখো আমার হাত চলে যাচ্ছে, বেকার। কথা ধর, আমরা দুজনে গল্প করি, কথা ধর। দেখো আমার মাকে, দেখো তোমাদের মাকে দেখিয়ে দিলাম, পৃথিবীতে সবচেয়ে সুন্দর মানুষ একটা, সরল সাদা সিধে। আমার মাকে ভালো করে দেখা, হ্যাঁ আমাদেরকে দেখা। দেখো শুয়ে আছে মার সাথে, টেনে নিয়ে মোটা তো, ঠিক আছে চলো। এটা হচ্ছে আমার মা, দেখি না কত সুন্দর মা, সোনা মা, এটা সোনা মা, এটা হচ্ছে সোনা মা। না, আমার মা জীবনে কিছু কোনোদিন চাইনি, সেই জন্য ভগবান সব কিছু কিনে নিয়েছে ছোটোবেলা থেকে। তোমাদেরকে আমি বলেছি আমার বাবা অনেক কম বয়সে মারা গেছে, মা একাই থাকে। তো আমরা দুই বোন, আমাদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, আমরা আলাদা আলাদা জায়গায় থাকি। মার কাছে যেটুকু সময় আসে সেটুকুই মার শান্তি। মা কিছু পারে না, দেখো তাও মা কত কিছু করে রেখেছে। হ্যাঁ, কত মুখে মাছ, মুখে মেয়ে দেখিয়ে মুখটা দেখাবার ইচ্ছে হয়েছে আমার, দেখিয়ে না আমি এটা দেখতে গেলাম, তোমার আসছে কিনা। আচ্ছা আমরা আসছি কিনা দেখতে গেছে। মার গায়ে হাত দেওয়ারও অশান্তি, কারণ মার গায়ে হাত দিতে ইচ্ছে করে, মাকে আদর করতে ইচ্ছে করে,
কিন্তু মার বুকে অপারেশন আছে, মারও হার্টে অপারেশন আছে। তো মার গায়ে হাত দিয়ে যে আমি আমার কথাগুলো আসছে তো, সব আসছে তো বাবা? হ্যাঁ, কারণ আমি মাইকটা নিইনি, যেটা কী বলে এখনকার প্রজন্ম কী বলে, ল্যাপেল। তো ল্যাপেল নিয়ে নিই, সাউন্ড আসবে কিনা বুঝতে পারছি না, অনেকটা দূরে ধরেছে। তো কাছে নিয়ে আয় বাবা। হ্যাঁ, তো এই হচ্ছে মা, আমার মতেই আমার মা হিমালয়ের একটা ক্রিমের কৌটো নিয়েই শুয়ে আছে বিছানায়। সব কিছু আমাদের, যেহেতু আমরা খুব একটা মুভ করতে পারি না, আমি এবং আমার মা কেউই খুব একটা মুভ করতে পারি না আমরা। পরে সব জানাবো কেন কিছু মুভ টুভ করতে পারি না আমরা। মা আসছে আমার পেটটা, আমারও হয়, আমি রোগা তো। তোমরা দেখো আমার মার সাথে আমার কোনো মিল নেই, কি অপূর্ব আমার মার মুখ হচ্ছে। দেখো নাক, দেখো কোথায় চলে এসছে আমার নাক। না দেখাচ্ছি নাকটা কোথায়, আমার মা দেখো নাকের পরেই ঠোঁট, আর আমার নাক আর ঠোঁটে কত দূরত্ব। মুখ দেখো পাশাপাশি দেখাচ্ছি, কোনো মিল আছে? কোনো মিল নেই। সবাই বলে আমাকে বাবার মতো দেখতে, বাবাকে তো দেখাতে পারবো না। তো একদম অ্যাকুরেট বাবা বলছে অ্যাকুরেট বাবার মতো দেখতে, তো বাবাকে তো দেখাতে পারবো না। তাহলে আমাকে ওপরে যেতে হবে, আর ওপরে গেলে মোবাইল নিয়ে যেতে পারবো না, কোথায় চার্জে দেবো ওখানে? আমি মাঝে মাঝে যাবো তো ভাবি আমার ছোটো মেয়ে এত বেশি, মা সত্যি কথা, আমার ছোটো মেয়ে আমার যা হয়েছে, তোমাদেরকে আমার ছোটো মেয়ের গল্প বলি। আমার ছোটো মেয়ে এত বেশি বদমাশ হয়েছে, আমার মাঝে মাঝে মনে হয় আমি হিমালয়ে চলে যাই, কিন্তু যাই না কেন, যে মোবাইল ছাড়া আমি থাকতে পারবো না। মোবাইল একটা এমন অ্যাডিকশন এসে গেছে না, দেখে দেখে মোবাইল ছাড়া আমি থাকতে পারবো না। সত্যি কথা বলতে সব বাচ্চার মধ্যে যে মোবাইল, না না শোনো না, বলি কথাটা তো। মোবাইল নিয়ে কেন বলছি, যে মোবাইলটা তো আমি নিয়ে যেতে পারবো না। আমি মাঝে মাঝে ভাবি আমি হিমালয়ে চলে যাবো, কিন্তু হিমালয় চার্জে দেবো কী করে মোবাইল, সেই জন্য আমি মানে ওখানে কারেন্ট নেই, ওখানে কোনো কারেন্ট নেই হিমালয়, কোনো কারেন্ট নেই। মা জিজ্ঞাসা করছে ওখানে কোনো কারেন্ট কী করে? সুলতানগুলো কারেন্টে কী করবে? ওদের কথা বলা মোবাইলে বৌদির সঙ্গে বাড়িতে, মার সঙ্গে বাড়িতে কথা বলে না। মা বলছে ওরা বাড়িতে কথা বলে না, কথা বলে না বাবা। ওসব কিসব মাধ্যম আছে, বেঁচে থাকে বাবা, মাধ্যম আছে। আমি এমনি কথা বলছি যে হিমালয় যাবো ভাবি, যে মাঝে মাঝে হিমালয়ের গায়ে নেট পাবেন না। নেট পাবে না, আমার বড় মেয়ে বলছে নেট পাবে না হিমালয়ে গেলে। আমি ঠিক করেছি এমনিতেই দুটো মেয়ের বিয়ে দেবো, যদিও দুজনে খুবই ছোটো, একটা 13 একটা 6, কারোরই বিয়ে দেওয়ার বয়স নয়। তাও এদের দুজনকে বিয়ে দিয়ে আমি আর আমার বর দুজনে মিলে উত্তরাখণ্ডের দিকে চলে যাবো। ওদিকে ঠান্ডা আবহাওয়াটা থাকে, তারপরে সব সময় পাহাড়, চারিদিকে পাহাড়, তারপর মহাদেব আছে ওখানে, বলে না দেবধাম বলে, হ্যাঁ দেবভূমি বলে, দেবধাম না, 4 ধাম আর দেবভূমি। তো ওইখানে আমার খুব যাওয়ার ইচ্ছা। আমি জানি না তোমাদের কারোর যাওয়ার ইচ্ছা আছে কিনা, তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করে। যেহেতু ঠান্ডা ভালো লাগে সেহেতু ইয়ে গেছে। না না, 2 মেয়ের বিয়ে দিয়ে আমি ঠিক করেছি ওইসব জায়গায় চলে যাবো, ঘুরবো ফিরবো, তোমাদেরকে ব্লগ দেবো ওইসব জায়গার তখন, যেই ততদিন আমি বাঁচি তবে। কারণ আমার শরীর একেবারে বেকার, জানি না কী হবে। ইচ্ছে আছে, কারণ না এই কোলাহল, শহরের যে কোলাহল না, সেটা একদম কত দূরে নিয়ে চলে গেছে। আমি খুব কথা বলছি আসছে তো, এটাই আমার বারবার চিন্তা হচ্ছে। তো আমার তো গলাও ভালো নয় মা, না হ্যাঁ, গলার জোর নেই, কোনো জোরই দেয়নি ভগবান। যদি কথা বলতেও পারে না, গলার অসুবিধা, ছোটো জ্বালাচ্ছে, যার জন্য গান শিখতে পারবে না। অত ভালো গলা, ওই গলায় ঠান্ডা লাগবে। সব মাস্টার কত ভালো চিন্তা কর, যে বাবুকে বাড়িতে হারমোনিয়াম এনে দিয়ে গেল, যে তোমায় কিনতে হবে না, আমি দিয়ে যাচ্ছি আমার হারমোনিয়াম। তখন কেনা হয়নি, মানে তখন সবাই ঠিক করছে যে গান শিখবো, সেদিনকে কথা বলছে মা। তো যে মাস্টারমশাইকে ঠিক করা হয়েছিল গান, সেই গান গাওয়ানোর জন্য, সে বলেছিল যে আমার হারমোনিয়াম আমি দিয়ে যাচ্ছি। এখানে একটা স্কুল ছিল, সেখানে শেখাবে বলে। আমার নখগুলো কত বড় হয়েছে, মার পাশে মা দেখো নখগুলো, দেখো কত বড় হয়েছে। তো রাখতে হবে, তো দেখতে ভালো লাগে আগে, কিন্তু খুব অসুবিধাও হয় যাকে। তো যেটা বলছিলাম, তো তারপরে দেখলাম যে গান গাইলেই গলা জ্বালা করছে, গলা ব্যথা করছে। ইএনটি স্পেশালিস্টকে দেখানো হলো, ইএনটি স্পেশালিস্ট বললো যে গান শেখা যাবে না, কারণ সেপটিক টনসিল আছে, তারপরে ফ্যারিঞ্জাইটিস আছে গলায়, এসব যদি থাকে তো গান শিখলে গলার ওপর খুব চাপ পড়বে। ঠিক আছে, এবার আমরা দুজনে গল্প করি, অনেক গল্প হলো তোমাদের সাথে। এটা আমার মেয়ের হাত, এটা আমার হাত, দেখে নাও সবাই হাত, এটা আমার মামার হাত, আমার হাত। আমার এই মাটাই জীবনের সব কিছু। সেই জন্য আমি যখনই আসি তোমাদেরকে ভাবি আমার মাকে দেখাবো ভালো করে, মাকে দেখিয়ে দিলাম ভালো করে কাছ থেকে, তুলে মার মুখটা ভালো করে দেখিয়ে মা টাটা করে দাও। এখনো পর্যন্ত সুচিত্রা সেন দেখতে, ওর সাথে তুলনা করিস না বাবা, যে নেই তার সাথে তুলনা করিস না, টাটা। এবার চলে যাচ্ছি মার কাছ থেকে, মার সাথে অনেক গল্প টল্প হলো। এই যে মা দাঁড়িয়ে আছে,
জামাই মা দাঁড়িয়ে আছে। আমি চলে যাওয়ার সময় মার খুব কষ্ট হয়, ওই জন্য আমি নিই না এই সময়টা কোনো দিনই। মার মুখ চুপচাপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। এত কষ্ট পেও না শোনা, আমি আবার আসবো। তো আসছে না, আসছে তো শোনা, কষ্ট পেও না। কত ধর, ঠিক করে ধর, ধর ধরে বাইরে বার কর। হ্যাঁ, চাবিটা খোলো নি তো, উল্টে যাবো। খুলেছি, বন্ধ করে দিয়েছে। দেখো আমি খাঁচার মধ্যে। মিয়াও। মাছই নেই, কই মেয়েগুলো কই ওই দেখো ওরা ওরাই তো সব আছে কি? ও ও আমাকে দেখে কি মেয়েও আছে, সব আছে। ওই তো সব ওখানে চলে গেছে। আসতে না লাগে না জানো। লাইলা দেখতে হবে না। দুজন শুয়ে আছে, দেখি যে পুকু আর কুকি দুটো আমার পোষ্য, দুজনে শুয়ে আছে। এটা প্রথমটা কুকি, ওটা পুকু। সাদাটা পুকু, কালোটা কুকি। হ্যাঁ, দুজনে শুয়ে আছে। দেখি আনন্দের জন্য। এটা আমার কুকি, এটা আমার কুকি, ওটা পুকু, এটা আমার পুকু। দুটোই চলে আসছে, দুটোই খুব ভালো। এটা টাটা। ও বাবা, কি সুন্দর আওয়াজ। টাটা, দুজনকে টাটা। আর এদিকে আসছি না, হ্যাঁ, একেবারে ওদিক দিয়ে চলে যাবো, ঠিক আছে? আর ব্যাক করবো না, ঠিক আছে? ব্যাক করবো না। আর বাবা ওরম করে না, ওকে ধরে না, ধরিস না। ওই ছোট বিড়ালটাকে ধরছে। দুজনে মিলে ঝগড়া করছে, বিড়াল আর কুকুর। ও সবাই মিলে যাচ্ছে। ও ওর দুটো বাচ্চা, ওই তো ম্যাও ভেতরে চলে এসছে। ভেতরে চলে এসছে, হ্যাঁ, ভেতরে থাক, তাহলে আর কামড়াতে পারবে না। আমার পশুপ্রেম যাবে না, ভীষণ পশুপ্রেম। বাহ, কি সুন্দর আওয়াজ করছে। মা, তো গেট দিয়ে দাও, চাবি দিয়ে দাও না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ও বলো, কি বলছো? বন্ধ করে দিয়েছে? বন্ধ করে। বন্ধ করিস না, দাঁড়া। মা চাবিটা দিক, মা চাবিটা তাও ভুলে যাবে। একা থাকে, চাবি না দিলে হবে না। মা দেখো, তাকিয়ে দেখো। কতটুকু গেঁড়া, দেখাস না কোথাও কুকি গিয়ে ধরবে ওকে। টাটা। আওয়াজ করছু। বাবা কি রোদ। খুব রোদ। নিচে কর, ওকে দেখা। দেখ, কুকি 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 চোখ কুকি, পরিষ্কার হাই। করছে। এটা বাচ্চা মেয়ে রাস্তা পার হচ্ছে। দেখাস না। এই জলটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, জল পড়ে পড়ে তেল দিয়ে রেখেছিল, এখন ভালো হয়ে গেছে। সবাই শুনতে পাচ্ছে, তালা খারাপ হয়ে গেছে, তেল দিয়ে রেখেছে, ভালো হয়ে গেছে। চাবি দাও, চলে যাচ্ছে। এখানে একটা পুচকু বসে আছে। চলে যাচ্ছি বলতে আসছে আসছে, ওই দেখো কুকুর। চল দেখেছি। ও পুকি গিয়ে যদি ওকে ধরে, সেই ভয় আমি ওকে দেখছেন। বাবা রে, কি রোদ রে। আসছে আসছে, শোনো, একবার ওদিক দিয়ে বেরিয়ে যাবো, হ্যাঁ? সাবধানে থাকো, হ্যাঁ। দুর্গা দুর্গা, তুমিও সাবধান। হুম।